সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এক্সট্রিম ওয়েদার কন্ডিশনের একটা অ্যালার্ট এসেছে, যেটা কিনা ফ্ল্যাশ ফ্রিজ ওয়ার্নিং। এর আগেও স্নো স্টর্মের অনেকগুলো ওয়ার্নিং পেলেও ফ্ল্যাশ ফ্রিজ ওয়ার্নিং আমি কখনোই পাইনি। তো গুগল করে দেখলাম যে এই ফ্ল্যাশ ফ্রিজ ওয়ার্নিংয়ে যখন স্টর্মটা হয়, এই ধরনের স্টর্মের ক্ষেত্রে বা ঝড়ের ক্ষেত্রে টেম্পারেচার খুবই কুইকলি ড্রপ করে, সামটাইমস -32 ডিগ্রিজও বা এর থেকেও নিচে চলে যেতে পারে। তো অবশ্যই বাসা থেকে বের হওয়ার আগে সবাইকে খুব সাবধানে বের হওয়ার জন্য বলা হলো। এটা ঝড় আসার আগের মুহূর্তের অবস্থা। যেহেতু আজকে বাসা থেকে বের হব না এক ধরনের এক্সট্রিম কন্ডিশনে, বাসায় বসে বসে ঝড়টাকে উপভোগ করার চেষ্টা করলাম। এটা একদম এত বাতাস ছিল যে একদম সব উড়ে টুড়ে যাচ্ছিল, এমন একটা অবস্থা। আমার যে চুলগুলো ছিল সব মনে হচ্ছে মাথা থেকে খুলে উড়ে চলে যাবে। খুবই ভয়াবহ অবস্থা। এরপরে শুরু হলো ঝড়। ও মাই গড! ঝড়ের যে বাতাসের যে শব্দ, যে গতি, সেটা সত্যিই খুবই ভয়ানক ছিল। তারপরে অল্প কিছু সময়ের জন্য আমরা আসলে ঝড়টাকে উপভোগ করলাম। বাবু তো একদমই বেরই হতে যাচ্ছিল না। 2 সেকেন্ডের জন্য ও দেখেই দৌড়ে চলে গেল। আমি জাস্ট 5 সেকেন্ডের জন্য বাইরে ছিলাম, কিন্তু দেখুন কী অবস্থা। এরপরে 1টা 2টা নাগাদ ঝড়টা থেমে গেল, কিন্তু খুব সুন্দর হালকা মিষ্টি রোদ উঠলেও আপনারা কিন্তু এই রোদ দেখে একদমই ভুলে যাবেন না। যখন আমি বিকালে 4:30 4টার দিকে বের হলাম বাবুকে নিয়ে, ঝড়টা থেমে যাওয়ার পর, তখন টেম্পারেচার ছিল -19 ডিগ্রি। আর ও মাই গড, এত বাতাস ছিল। যাই হোক, আমরা যারা নতুন এসেছি বা আসছি তারা অবশ্যই ওয়েদার দেখে বের হওয়ার যে হ্যাবিট, এটা গড়ে ওঠা উচিত বা গড়ে তোলা উচিত। কারণ কানাডায় যখন তখন টেম্পারেচার ফল ডাউন, ঝড় এগুলো হতেই থাকে। তাই অবশ্যই ওয়েদার দেখে বের হবেন। আমি সবাইকে এটাই সাজেস্ট করব। আজকের জন্য এই পর্যন্তই। আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার জন্য সবাই দোয়া রাখবেন। আজকে এতটুকুই। খোদা হাফেজ।